হঠাৎ করে আমি ডুয়ার্সের রাস্তায় যেতে যেতে দেখলাম একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তোমরাও দেখো কত মাল উল্টে গেছে, পুরো গাড়িটা উল্টে গেছে। গাড়িটার মধ্যে পুরোটাই মাল বোঝাই। দেখলে বুঝতে পারবে কীভাবে উল্টেছে। তাই রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় প্রচণ্ড সচেতন থাকতে হয়, চারিদিকে নজর রাখতে হয়, কারণ এই রুটে যেভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় খুব ভয়ঙ্কর। মানুষ যদি চোখ একটু ডান দিক থেকে বাদিক করে একদম মাইক্রো সেকেন্ডে অনেক কিছু ঘটে যেতে পারে। তাই সবাইকেই এই ইনফরমেশনটা দেওয়া অন্তত হাই রোডে স্লোতে গাড়ি চালান, সাইড থেকে গাড়ি চালান এবং দেখে শুনে গাড়ি চালান। দেখলে বুঝতেই পারবে যে ট্যাঙ্কারগুলো কীভাবে যাচ্ছে, কত দ্রুত গতিতে যাচ্ছে। এটা ডুয়ার্সের পথে, মানে ডুয়ার্সের মধ্যেই পড়ে এটা। এই চা বাগান এর মধ্যে গাড়িটা উল্টে পড়েছে। এটা কখন হয়েছে দাদা? ভোর 4টার সময়। কি করে হলো এটা? ঘুমিয়ে পড়েছিল না? দুখানা করে ড্রাইভার তো থাকেই, তাও আজকেই হয়েছে না? কি মাল আছে ভেতরে? মাছ? এখন তো মাল বের করতেও পারিনি না, এই সব শুরু করছে। গাড়ি হালকা করে তারপরে ক্রেন দিয়ে তুলতে হবে। কি পরিস্থিতি দেখো, গাড়িতে পুরো মাছ লোড। এখন সব মালগুলো হালকা করছে, হালকা করার পর গাড়িটাকে হালকা হয়ে যাবে, তারপরে ক্রেন দিয়ে এটাকে তুলবে। ভোর 4টের দিকে হয়েছে বলছে ড্রাইভার নাকি ঘুমিয়ে পড়েছিল। সত্যি, আর ড্রাইভারদেরই বা কি দোষ, ওদেরই বা কি লাইফ। এই তো লাইফ। ওকে বস, টাটা। ভিডিওটা খুব ছোটোর উপর দিয়ে আমি করলাম। ওই যে আমার গাড়ি, আমার বাইক দাঁড়িয়ে আছে, দেখে নাও। এসডি অ্যাডভেঞ্চার। আমি ক্রস করছিলাম এখান থেকে, তো হঠাৎ করে এটা দেখি।